প্রিয় দর্শক, আপনারা যারা এই প্রচন্ড গরমেও বিদ্যুৎ বিলের কথা চিন্তা করে এসি কিনতে পারছেন না, তাদের জন্য আজকে নিয়ে আসলাম একদম সহজ সমাধান, ট্রিপল ইনভার্টার। আমার সাথে আছেন বাবু ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনি ভাই কি নতুন চমক নিয়ে আসলেন হায়ার এসিতে বলেন? আজকে আমরা যে এসিটা নিয়ে আসছি, হুম হুম। বিশেষ করে অনেকেই কিন্তু এখন বিদ্যুৎ বিল নিয়ে অনেক টেনশন করে জি। যে একটা এসি কিনবো, অনেক বিদ্যুৎ বিল আসবে, কিভাবে কি। হুম হুম। আপনি তো এই এসি নিলে আর বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে না। জি জি। দুইটা তিনটা ফ্যানে যা বিল আসে একটা এসিতে তাই আসবে। ওরে ভাই, ফ্যানের বিল এখন এসিতে চলে এসিতেই আসবে? আসবে। আচ্ছা আচ্ছা। হুম। ঠিক আছে, ফ্যানের বিলটাই এসিতে চলে আসবে। আপনি একটু ওকে। কাছাকাছি আসে, আমি ক্লিয়ার করে দিই। ওকে। এখানে দেখেন লেখা আছে কি, ট্রিপল ইনভার্টার টেকনোলজি। দেখেন আপ টু 65% এনার্জি সেভিং। আচ্ছা আচ্ছা। এই এসিটা যদি আপনি ব্যবহার করেন হুম প্রতি ঘন্টায়, হুম। হ্যাঁ, হুম। সেভিং টাইম, এটা প্রতি ঘন্টায় মাত্র 2 টাকা খরচ যাবে। প্রতি ঘন্টায় মাত্র দুই দুই টাকা টাকা খরচ যাবে। ঠিক আছে, সিরিয়াসলি ভাই? সিরিয়াস। কি এবং বলেন ভাই? এই এসিটা যদি আপনি ম্যাক্সিমাম টাইম ইউজ করেন আচ্ছা আচ্ছা। তাহলে 1.5 টাকা খরচ যাবে। 1.5 টাকা? জি, ম্যাক্সিমাম টাইম যদি আপনি এটা খুবই ইউজ করেন, চমৎকার, ঠিক খুবই আছে। চমৎকার। কারণ আচ্ছা এখানে আচ্ছা। লেখাই আছে আপ টু 65% এনার্জি সেভিং। 65%, জি। ঠিক আছে, দেখেন লেখাই আছে। এখন আমি এটা আপনাকে প্র্যাকটিক্যাল দেখাবো। আপনি ওকে। বলতেই পারেন যে এটার কোনো সূত্র আছে যেটার ধারা আপনি আমাকে বলবেন। বলবেন, এই যে আচ্ছা। দেখেন এটার আউটডোর, এটা ঠিক আছে। হুম হুম। এখানে কি লেখা আছে? ডিসি ইনভার্টার। আচ্ছা দেখেন, আপনি অন্য কোনো ব্র্যান্ডের এসিতে কিন্তু ডিসি ইনভার্টার লেখা পাবেন না। এখানে খেয়াল করেন, এই যে দেখেন এটা পাওয়ার ইনপুট কত লেখা দেখেন, 1160। 1160, জি। শিওর? হুম হুম। ঠিক আছে, জি। বিটিউ 12,000 পাইছেন। জি, এই যে দেখেন 12,000। বিটিউ 12,000। হুম হুম। এই যে দেখেন পাওয়ার কত, 1100, 60। 1160। ঠিক আছে। ওকে। আচ্ছা, এবার আমি আপনাকে একটা হিসাব দিই। বিদ্যুতের একটা হিসাব আছে, হুম হুম। প্রচলিত হিসাব হচ্ছে 1000 ওয়াট যদি আপনি টানা 1 ঘন্টা চালান তাহলে আপনার বিদ্যুৎ বিল আসবে 1 ইউনিট। 1 ইউনিট। 1 ইউনিট। এখন খেয়াল করেন, এটা তো ট্রিপল ইনভার্টার লেখাই আছে হুম হুম। আপ টু 65%। জি। তাইলে আপনি যদি বিদ্যুৎ বিল থেকে 65% বাদ দেন তাহলে কত আসলো হিসাব করেন। প্রথম ঘন্টার হিসাবটাই বলতেছি। হুম হুম। আপনার 1 ইউনিট বিদ্যুতের দাম যদি ফরসে 8 টাকা 8 হয়, টাকা হয়, জি। তাহলে এখান থেকে যদি 65 বাদ দিয়ে দেন তাহলে সেখানে কত হবে? 2-3 টাকা থাকবে। 2 থেকে 3 টাকা হুম থাকবে। হুম। এটা হচ্ছে প্রথম ঘন্টার হিসাব। প্রথম ঘন্টার, জি। এরপরে যদি এটা টানা চালান, এটা কিন্তু ইকো মোড, প্লাস ইকো মোড। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, যখন এটা টানা চালাবেন তখন হুম এটা হুম। আরো কমবে। আরো কমবে। কারণ যে কোনো এসি একবার ঠান্ডা হলে কম্প্রেসার আগের লোড নেয় না, এটা কমে। কমে, রাইট। হ্যাঁ, জি। 30%, 20% এরকম কমে যায় লোডটা। ওকে। তো লোডটা যখন কমবে তখন খরচটা আরো কমে যাবে। জি প্র্যাকটিক্যাল তো বুঝলেন জি। এখন। জি। তাইলে আপনি এই এসিটা সারা মাস ব্যবহার করে বিল দিলেন কত? 400 থেকে 500 টাকা 400 থেকে 500 ম্যাক্সিমাম। টাকা ম্যাক্সিমাম। আর যদি অল্প অল্প ব্যবহার করেন তাহলে তো 200-300 টাকা। 200-300 টাকা মানে তাইলে আপনার একটা ফ্রিজ অথবা কি বলে, ফ্যানের অনেকটা বিল। অনেকটা এরকম হয়ে গেল জি না? জি। আচ্ছা, এখন আপনি অনেকেই টেনশন করে যে এসি কিনে যদি মাসে 3-4 হাজার বিল দিতে পারবো না। হুম না হুম। পারাটাই স্বাভাবিক, আমাদের সবার আয় তো সেম না। রাইট রাইট। আর এখন তো এসিটা শুধুমাত্র বিলাসিতা বিলাসিতার না। জন্য না, জি। এখন এসিটা তো প্রয়োজন। প্রয়োজন। ফ্যামিলির ভালোর জন্যই তো মানুষ এসিটা নেয়, রাইট। একটু শান্তিতে ঘুমানোর জন্য। কারণ জি। গরমের পরিমাণ তো এখন বেড়ে মানে গেছে দেশে। আমরা হচ্ছে যে যারা পুরুষ মানুষ বাইরে জি, সারাদিন থাকি, তারা দিন শেষে রাতে যদি শান্তিতে একটু না ঘুমাইতে পারি, এইটা আসলে এটাই এটা। এটাই বিষয়টা এখানে। জি। তো যারা এই টেনশনে আছেন তাদের টেনশন শেষ। শেষ। আপনারা নিবেন ট্রিপল ইনভার্টার টেকনোলজি এসি, ওকে। যেটা কিনা অটোমেটিকলি ভাবে হুম হুম। বিদ্যুৎ বিল আপনার মাথার টেনশন ঝরিয়ে ফেলবে। আচ্ছা, এখন তো ভাই আপনি বিদ্যুৎ বিল একদম পানি করে দিলেন। জি, এখন এসির দাম যদি পানি না করতে পারেন তাহলে তো এসি নিতে এটাও পারবো না। আমি পানি করে দিব, কিন্তু পানি আমি করে দাম দিবেন? বলবো না। দাম বলবেন না? দাম বলবো না। কে ভাই? এখানে একটা ম্যাজিক রয়েছে। আচ্ছা ম্যাজিক আচ্ছা। রয়েছে এরকম, এই এসিটা আমরা যে বিজ্ঞাপনটা দিচ্ছি, হুম যারা বিজ্ঞাপনটা দেখতেছেন হুম। তারা অন্য আরো দুই এক জায়গায় দেখে আমাদেরকে নক করবেন। ও আচ্ছা যদি আচ্ছা। আপনার কাছে মনে হুম হয় হুম। যে আমি আপনাকে একটা ভালো অফার দিয়েছি, হুম। আপনি আমার কাছ থেকে এসিটা নিবেন। ওকে, আজকে আর আমরা আরেকটা, শুধুমাত্র আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করছি যে আপনারা জি, এখানে এই এসি গুলো এটা আছে, আমরা প্রাইস 10 গুলো দিন, বলছি না। আমি আগেও 10 দিন। ক্লিয়ার করি, মাত্র 10 দিনের 10 দিন, অফার। আচ্ছা। এই 10 দিনের মধ্যে আমার কাছে যে পরিমাণ স্টক আছে হুম। আমি সেই হিসাবে 10 দিনের সময় দিলাম। ওকে ওকে। আপনারা বাজারে অনলাইনে প্রাইস যাচাই করে আমাদের কল দিবেন। হুম। যদি অবশ্যই প্রাইস কম হয় আমার কাছ থেকে নিবেন। ওকে, ঠিক ঠিক আছে? আছে, জি। আর আমি কিন্তু সেইভাবে বিবেচনা করেই আপনাদেরকে একটা প্রাইস দিব। ওকে, ঠিক আছে। দ্বিতীয়ত বলে নেই, এটা অফিসিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট, 10 বছরের কিন্তু আপনারা কম্প্রেসার। কম্প্রেসারের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের পার্টসের জন্য পাবেন, এবং এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি আর 32 সিরিজের গ্যাস ব্যবহার করা হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ডিরেক্ট ডিসি ইনভার্টার। ডিসি ইনভার্টার, রাইট। বাজারে অ্যাভেলেবেল আপনারা শুধুমাত্র ইনভার্টার দেখবেন হুম হুম। যেখানে ডিসি ইনভার্টার লেখা নাই, এবং ট্রিপল
ইনভার্টার টেকনোলজি কিন্তু বাংলাদেশে মাত্র 2-3টা ব্র্যান্ডই করে। জি। আর ওই ধরনের ব্র্যান্ডের এসি কিনতে গেলে কিন্তু সত্যিকারের অর্থেই 1.5 থেকে 2 লাখ টাকা লাগবে। ওটা ওই ব্র্যান্ডের এসি হচ্ছে যে ওইটা মানুষের বিলাসিতা ভাই। ওইটা বিলাসিতা, আর এটা তো একদম বাজেট ফ্রেন্ডলি। আর Budget হায়ার friendly সম্পর্কে প্রয়োজন। কিন্তু বলার কিছু নাই। রাইট। আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাবো, এটা কিন্তু সেই ব্র্যান্ড না, জি। এটা সবার পরিচিত একটা কোম্পানি। জি। হায়ার ব্র্যান্ডের আউটডোরের যদি বডি নিয়ে কথা বলি, সম্পূর্ণ প্লাস্টিক কোটেড, হুম, তিনজন এটার উপরে দাঁড়ায় বাঁকা করতে পারবে না, চ্যালেঞ্জ। রাইট। এবং আপনি এটা দেখেন, এটা এমন ভাবে স্ট্রাকচারটা করেছে তারা, ভিতরে কিন্তু চড়ুই পাখি যেতে পারবে না। অনেক ব্র্যান্ডের আউটডোরের ভিতরে চড়ুই পাখি বাসা চড়ুই বাঁধে। পাখি বাসা বাঁধে, রাইট। তারপরে এটার ভিতরে পাখাগুলো দেখেন সম্পূর্ণ অ্যাক্রিলিক, হুম, আগে মেটালিক ছিল, এখন সব বাদ, এখন অ্যাক্রিলিক করা হয়েছে। হুম, হুম। ভিতরে দেখেন সম্পূর্ণ কপার মোটর ব্যবহার করা হয়েছে একটা। এবং ইনডোরের যে ব্লাওয়ারটা আছে, যে এখান থেকে দেখেন দেখা যাচ্ছে কিন্তু সম্পূর্ণ সাদা, তার মানে এটাও অ্যাক্রিলিক ফাইবারের করেছে। আচ্ছা। আগে আপনার দেখা যাচ্ছে যে পিভিসি প্লাস্টিক ব্যবহার করতে, এখন সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবার। জি। তারপরে দেখেন ইনডোরের, এই যে দেখেন ইনডোরে এখানে ফিল্টার ব্যবহার করা আছে। ভিতরে এটা কিন্তু আপনার এটা কিন্তু ব্লুফিন, এবং ভিতরে হচ্ছে 100% কপার টিউব। আচ্ছা। কেউ যদি চায় আমাদের টেকনিশিয়ান তাদেরকে দেখা দিবে। ওকে, ঠিক আছে। জি। আর আজকে ধামাকা অফার থাকবে, আপনারা ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। 1 টন, 1.5 টন, 2 টন ইনভার্টার, নন ইনভার্টার দুইটা সিরিজের উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। মানে একদম মার্কেট চ্যালেঞ্জ, একদম মার্কেট চ্যালেঞ্জ। আমি কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রাইসটা দিলাম না। ওকে, আমার কাছে প্রোডাক্ট আছে, আমি বিক্রি করতে চাই, হুম। আপনারা অবশ্যই ফোনে প্রাইসটা জেনে নেবেন। ওকে। আর ইনভার্টারের ক্ষেত্রে আমরা দিব 10 বছর কম্প্রেশন, নন ইনভার্টারের জন্য দিব 5 বছর 5 কম্প্রেশন। বছর। ওকে, ঠিক আছে ভাই। এগুলো সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি করছেন, যদি কারো প্রাইসে মিলে যায় আপনার সাথে? বিশেষ করে কেউ যদি ঢাকার মধ্য থেকে নিতে চায়, সেই ক্ষেত্রে তারা আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুমের ঠিকানা ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হল ঠিক অপোজিট মার্কেট। মার্কেটের নাম ক্যাপিটাল সুপার মার্কেট। আর এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আপনারা কোকারিস পার্ক পেয়ে যাবেন। ঢাকা সিটির মধ্যে কেউ নিতে চাইলে আমরা বাসায় গিয়ে কমপ্লিট ইনস্টলেশন করে দিব, সেই ক্ষেত্রে আলাদা করে 3500 টাকা যোগ হবে। আচ্ছা। ঢাকা সিটির মধ্যে শুধুমাত্র, তার মধ্যে আয়রন অ্যাঙ্গেল, ডেলিভারি চার্জ, যাবতীয় অ্যাক্সেসরিজ সব ওইটার মধ্যেই থেকে যাবে। ঠিক আছে। ঢাকার বাইরে থেকে যারা দেখছে তাদের জন্য এটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিব। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ভিডিও কলে কথা বলে প্রোডাক্ট দেখে অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিব। ওকে। যদি সবচেয়ে কম প্রাইসে হায়ার এসি নিতে চান তাহলে অবশ্যই ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ওকে, আজকের মতো এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।